এই দেখো সুবিধা বনে দেখছেন তালা ভালা দিলে কি দেখেন মুখ ধরে ছাড়ো 1 লাখ ধরলাম আমরা ব্যাটম্যান দিতে এটা ভিতরে কামলে ভরুন আরে বড় মাছ ও শালার মাছ এই খানজে ভাই ও সেরকম মাছ এই করিস না মাছ ধরেন তো ব্যাগটা ধরেন কত বড় ফল আছে বলরাম তো বড় বলরাম বড় না বড় দুটো বড় ডালে এতে লয়া বলরাম তো বড় মাত্র 8 বড় সাইজ নাকি না পুরা বিতাই বাবা তোর সবাই ভালো আছে আর গাছটা পুরো বড় হয়েছে দেখো না